guys, আসসালামু আলাইকুম। দিস ইজ রাফি ফ্রম 501 days with Foodie রাফি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি বাসার খুবই কাছের একটা প্লেসে যাচ্ছি খাবার নিতে। খাবার নিয়ে বাসায় এনে টেস্ট করব, তারপর ওভারঅল একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমরা যাচ্ছি ওয়েসিস বেকারিতে। তো এটা ধানমন্ডিতে লোকেশন, ধানমন্ডিতে আছে। আমাদের মোহাম্মদপুরে বা রিং রোডে, যে ডমিনোজের ঠিক পাশেই, ডমিনোজ যেখানে আর কি রিং রোডে আছে তার ঠিক পাশেই ওয়েসিস বেকারি। সো মেইনলি আমি ওখানে কিছু পেস্ট্রি আইটেম একটা দুইটা, আর তার সাথে কিছু স্ন্যাক্স আইটেম ট্রাই করার মতো ইচ্ছা আছে। সো এটা লোকেশনটা তো আমি বললামই। তো যাই খাবার এক্সপিরিয়েন্স করি, খাবার এক্সপিরিয়েন্স করার পর ওভারঅল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি। বেকারি থেকে আমরা আজকে 6টা আইটেম ট্রাই করছি। কম দামেই 6টা আইটেম ট্রাই করা হয়ে গেছে। তো প্রথমে আইটেমগুলোর নাম এবং প্রাইসগুলো বলে দিই। ফার্স্টে যদি আমি বলি সেটা আমরা সিঙ্গারা নিয়েছি। সিঙ্গারা আমরা 2 পিস নিয়েছি আর কি। পার পিস সিঙ্গারা ওনাদের প্রাইস হচ্ছে 14 টাকা। তো সিঙ্গারাগুলো দেখতে ভালোই লাগতেছে। তারপরে নিয়েছি চিকেন সমুচা। সো যেটার প্রাইস পড়ছে 18 টাকা পার পিস। আমরাও এখানেও চিকেন সমুচা যেহেতু প্রাইস কম, তো 2টা নেওয়া হয়েছে। তো 18 টাকায় হিসাবে সাইজ কিন্তু খারাপ না, ভালোই বলা যায় চিকেন সমুচা। তারপরে নেক্সট আমরা যেটা নিছি সেটা আপনার চিকেন স্যান্ডউইচ, যেটা আমার দেখতে খুবই ভালো লাগতেছিল। স্পেশালি চিকেন ক্লাব স্যান্ডউইচ ছিল, সেটা 95 টাকা প্রবাবলি। ওইটা আমার ভালো লাগতেছিল খুব, বাট ওটা শেষ হয়ে গেছিলো। আমরা বসেছিলাম, কারেন্ট ছিল না, তাই একটু ওয়েট করতেছিলাম। তা দেখি এর মধ্যে আরেকজন ঠান্ডা অবস্থায় খাই ফেলছে, ওভেনে গরম করা ছাড়া। যাই হোক, আমরা চিকেন স্যান্ডউইচটা নিয়েছি, এটার প্রাইস 70 টাকা। তারপরে আরেকটা আইটেম নিয়েছি, সেটা মোটামুটি খুব কম ট্রাই করা হয়েছে আমাদের ভিডিওতে। সেটা প্যাটিস, চিকেন প্যাটিস। সো প্যাটিস বললে আমার ফার্স্টে একটা জিনিস মাথায় আসে, সেটা ডিসেন্টে আমরা যে প্যাটিস খাইতাম, বা আমি বায়তুল মোকাররমে অলিম্পিয়াতে প্যাটিস খাইতাম, প্যাটিস বললে আমার মাথার মধ্যে ওই কথাগুলো আসে। ওগুলোর প্যাটিস জোস লাগে। সো চিকেন প্যাটিসটা দেখতে কিন্তু খুবই জোস লাগছে, সাইজ ছোটো, বাট খাইতে খুবই মজা লাগে আমার কাছে। সো এটার প্রাইস আপনার 70 টাকা। তারপরে আমরা 2 ধরনের পেস্ট্রি নিয়েছি আজকে। একটা আপনার ম্যাঙ্গো পেস্ট্রি। সো ম্যাঙ্গো পেস্ট্রি যেটা, এটার প্রাইস পড়ছে ম্যাঙ্গো কেক পেস্ট্রি আর কি। যাই হোক, এটার প্রাইস 90 টাকা। দেখতে কোয়াইট সুন্দর লাগতেছে, টেস্টের ব্যাপারে আমি পরে বলতেছি, বাট এটার প্রাইস 90 টাকা। তারপরে আমরা নিয়েছি আরেকটা চকলেট পেস্ট্রি। যেহেতু আমি চকলেট কেক লাভার, আমার চকলেট সবচেয়ে ভালো লাগে, তাই চকলেট পেস্ট্রিটা নেওয়া হয়েছে। এইটার প্রাইস পড়ছে 70 টাকা। ম্যাঙ্গো কেকের থেকে একটু সাইজে ছোট, এবং দামও একটু 20 টাকা কম। তো এই 6টা আইটেমের বিবরণ। এবার আসি এগুলা টেস্টের কথা। প্রথমে সিঙ্গারা দিয়ে শুরু করি। তো সিঙ্গারার কথা যেটা বলবো, সিঙ্গারা 14 টাকা হিসেবে সাইজ মোটামুটি ভালো ছিল, টেস্ট চলে আর কি। ওই রকম আপনি আহামরি না, বা আমাকে যেটা বলতেছিল সিয়াম যে ভালো লাগছে, বাট ওই রকম ভালো লাগে নাই। আমরা এর থেকেও মজাদার সিঙ্গারা খাই, তো ওই হিসাবে ওই রকম সিঙ্গারার টেস্ট আমরা পাই নাই, বাট এটা চলে আর কি, অত একটা খারাপ না, মোটামুটি ভালোই ছিল। দেন সিঙ্গারার পরে আসি সমুচার ব্যাপারে। তো চিকেন সমুচাটা আমাদের ভালো লাগছে, সিঙ্গারার থেকে আমাদের কাছে সমুচাটা ভালো লাগছে। মোটামুটি ভালো অ্যামাউন্টের ভিতরে চিকেন ছিল, আর টেস্টও ভালো লাগতেছিল। এমন না যে জাস্ট পেঁয়াজের কুচি কুচি দিয়ে ভরায় ফেলছে। ভালো চিকেন, মোটামুটি চিকেন ছিল। 18 টাকা হিসাবে ভালোই ছিল। তো চিকেন সমুচার সিঙ্গারা যখন নিতে গেলাম, তো ওখানে তো প্রাইস লেখা থাকে, তো আমি ওটা না প্রাইসটা লেখা ছিল না, তাই আবার থিঙ্কিং যে আবার 40 টাকা হবে নাকি। তো যে দাম, ওই দাম অনুযায়ী আমার কাছে একদম খারাপ লাগে না, ভালোই লাগছে। আর চিকেন সমুচাটা আমি খাইছি, আমার কাছে ভালোই লাগছে, অনেক ভালো লাগছে বলা যায়। আর সিয়াম বলতেছিল যে সিঙ্গারা সমুচার মধ্যে সমুচাটা বেশি মজা। আমার কাছেও সেম জিনিসটাই মনে হয়েছে। তো এরপরে আসি আপনার চিকেন স্যান্ডউইচের কথা। তো চিকেন স্যান্ডউইচ যেটা আমার কাছে খুব জোস লাগছে। চিকেনের অ্যামাউন্ট অনেক ভালো ছিল, এবং ব্রেডটা খুবই সফট ছিল। ইটস আ ক্লাসিক চিকেন স্যান্ডউইচ যেরকম হয় সেরকম। 70 টাকা প্রাইস। এখন যেহেতু সব কিছুর দাম বাড়ছে, ওই হিসাবে ঠিক আছে বলা যায়, বাট টেস্ট অনেক ভালো ছিল, খুবই ভালো লাগছে। কারণ হালকা নাস্তার জন্য স্যান্ডউইচ বেস্ট আইটেম, ওই হিসাবে এটাও জোস লাগছে আমার কাছে। এরপরে আসে চিকেন প্যাটিসের ব্যাপারে। চিকেন প্যাটিসটা দেখতে খুবই ছোটো মোটো, খুব কিউট লাগতেছে, আর টেস্টটা মজা।
হচ্ছে একটু মানে বাইরের দিকে একটু হার্ড, ভিতরের দিকে হচ্ছে সফট চিকেন, মানে প্যাটিস যেরকম হয় আর কি। তো ইটস গুড, ভেরি গুড, আমার কাছে খুব ভালো লাগছে। মানে একটু হচ্ছে স্যান্ডউইচটা নরম জিনিস খাওয়ার পর একটু শক্ত আইটেম তো, বাট তারপরও টেস্ট অনেক ভালো ছিল। ভিতরে চিকেনের এমন 70 টাকা হিসাবে ভালোই ছিল। আর চিকেন প্যাটিসকে আমার খুব ভালো লাগে, আর আমার স্পেশালি এটা আমার মায়ের খুব ভালো লাগে, তো তারও খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে, তো এটা ভালো বলতে হবে। এরপরে আসি হচ্ছে ম্যাঙ্গো পেস্ট্রির ব্যাপারে। এইটার পেস্ট্রির উপরে যে লেয়ারটা আপনারা দেখতে পারতেছেন হচ্ছে একটু হচ্ছে এটা একটা আমসট্ট, যে প্রাণ ম্যাঙ্গো বার খাইলে আমরা যে একটা আমসট্ট ফ্লেভার আসে, এটা কারোই আমাদের ভালো লাগে না। পেস্ট্রিটা ঠিক ছিল, বাট উপরে যে লেয়ারে যে ক্রিমটা দিছে, ক্রিম না, ইটস লাইক হচ্ছে যে ওই যে আমসট্টার মতো যে জিনিসটা দেয়, আমার নামটা মনে আসতেছে না, বাট ভিডিওতে যেটা দেখা যাচ্ছে উপরের সাইডে যেটা দিয়ে একটু ডেকোরেট করছে, এইটা একদম বিরক্ত লাগতেছিল। বাট কেকের পেস্ট্রি মোটামুটি চলে, বাট ম্যাঙ্গো পেস্ট্রি খুব বেশি মজা সেরকম না, ম্যাঙ্গো পেস্ট্রি আমার কম খাওয়া হয়, তাই আমি এটা নিয়ে বেশি যাবো না। বাট আমাদের মানে যা সবাই অল্প অল্প একটু ট্রাই করা হলো, তেমন একটা ভালো লাগে না। তো পেস্ট্রি কেটেও দেখা যাচ্ছে যে ভিতরের দিকে মোটামুটি ভালো লাগতেছে, বাট হচ্ছে যে কেকগুলো যে খুব আপার লেভেলের সেই রকম না, মানে চলে আর কি। তারপরে হচ্ছে আপনার চকলেট পেস্ট্রির কথা যদি আসি, চকলেট পেস্ট্রিটা মোটামুটি আমার ম্যাঙ্গো পেস্ট্রি থেকে ভালো লাগছে। 70 টাকা হিসাবে চলে ভালো, বাট আপনার যদি আরও ভালো পেস্ট্রি আমরা খাই, অনেক ভালো ভালো দোকানে, আমি নাম মেনশন যদি করে, হট কেক বলেন, কুপার্স বলেন, যেগুলো আমি আর কি বেশি খাওয়া হয়, তারপর হচ্ছে মিস্টার বেকার, সো এই বাকের বলে অনেকে। সো আলটিমেটলি এই দুইটা জায়গার ওই রকম না, বাট এটা চলে আর কি, ও মানে খুব আহামরি বলবো না, বাট চকলেট পেস্ট্রিটা ম্যাঙ্গো পেস্ট্রি থেকে বেটার ছিল। তো ওভারঅল ওয়েসিস বেকারিতে আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু স্ন্যাক্স এবং পেস্ট্রি আইটেমের সাথে মোটামুটি ভালোই বলা যায়। ইনশাল্লাহ আরও 2-1টা ভিডিও করার ইচ্ছা আছে আমার। তো আজকের ভিডিওর এক্সপিরিয়েন্স এই পর্যন্তই রাখি, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।